নিজের স্বার্থ নয়, নিজের জাতির জন্য লড়াই করার বন্ধুগণ, সেই সংগ্রামের আমরা এই তীব্র মধ্যে আছে। ভিনি বাইনা নরসানাই এই রাজনীতি খাইমানের সাথে সাথে নিনি আনি বাইজ যতন বাইনে তাকুর ভিনি বাইনে প্রমাণ এই মনু 29 বড় প্রমাণ খাইরা তিনি যে তীব্র মথা সরকার পাইছে নাই। ভিনি বাঙাই তিনি আং সানাই এই সংগ্রাম শুধু একটা সাগরের জন্য নয়, শুধু একটা গ্রুপ পাওয়ার জন্য নয়, এই সংগ্রাম এই তীব্র মথার সংগ্রাম আমরা 13 লক্ষ যোদ্ধাদের জন্য বন্ধুগণ। তার জন্য আমরা বিভিন্ন যদি ইতিহাস দেখে ভারতবর্ষ যখন ইংরেজরা 200 বছর শাসন করেছিলেন তখন আমাদের যারা 12 বছর রাজনীতি দল আছে তারা বলে বন্ধুগণ এ ঝুঠা আজাদি হে। আজকে প্রমাণ করবো বন্ধুগণ এ গীতা তিব্রালেনকে অনেকে রাজনীতি দল না তারা এ ঝুঠা আন্দোলন বলে, কিন্তু আমরা প্রমাণ করে দিও বন্ধুগণ এ গীতা লেন হবে এবং হচ্ছে বন্ধুগণ। বিনিময় নাম তিনি সানাই নরত্ন যখন ভারতবর্ষকে নেতাজি সুভাষ চন্দ্র বোস আমরা সালাম করি এবং সম্মান করি, বাঙালিরা সবচেয়ে পৃথিবীতে বুদ্ধিমান এবং চালাকির বন্ধুগণ। নেতাজি সুভাষ চন্দ্র বোস, ক্ষুদিরাম বসু, রবীন্দ্রনাথ ঠাকুর আমি তাদেরকে সালাম করি বন্ধুগণ। নেতাজি সুভাষ চন্দ্র বোস বলে ভারতবর্ষ স্বাধীন করার আগে বলে তুম মুঝে খুন দো মে তুমকো আজাদি দুঙ্গা, হিন্দিতে তিনি বলেন, ইংলিশে তিনি বলেন গিভ মি ব্লাড এন্ড আই প্রমিস ইউ ফ্রিডম। আমি আজকে বলছি বুবাগ্রাকে স্বাধীন দো, বুবাগ্রাকে তুমি ফেনে নক নি বাগই ভিনি বাইনে নক তৈরি হয়ে দন নাই ভিনি বাইনে নক সত্য এই বুবাগ্রা নেতৃত্বে এসে তিনি ভাগ্ন ভুল নাঙ্গাই যে তীব্রা সানে বা ফ্রান তম সংক্রেতার দিয়ে তীব্রান তুব নাই এবং তুই ভাই নাই যত তিনি বিশ্বাস তো নাই ভিনি বাইনে আমাদের একটা করছে নাই। রেডি টু ফাইট ফর ইয়োর সার্ভাইভাল, রেডি টু ফাইট ফর ইয়োর এক্সিস্টেন্স, রেডি টু ফাইট ফর ইয়োর আপকামিং টেস্ট ইলেকশন। সে ইলেকশন আছে তিনি 39 এসটি কনস্টিটিউয়েন্সির বিজেপির আমরা দেখে দিচ্ছি প্রমাণ করে দিচ্ছি আজকে থেকে বিজেপি জিরো, কোনো পাহাড়ে বিজেপি নাই একটুকু একজনও নেই, আজকে প্রমাণ হয়ে গেছে পাহাড় এলাকায় বিজেপি নেই এবং সমতল জায়গাতে শুধু অংশ আছে 5% বিজেপি খতম হয়ে গেছে বন্ধুগণ খতম। তার জন্য আজকে লাস্ট কথা বলে বিপ্রমতাকে রুকার জন্য কোন মাইক কেলার জন্ম হয়নি এখনো বন্ধুগণ, কোন মাইক কেলার কেরাই ভিনে ভাই না যত শুন বাক্সা খাইয়ে তিনি যুদ্ধ খাইয়ে মুভমেন্ট খাইছেন তিনি ঘেটা টিপলার আড়াল খেলা বাহিনী এক অঙ্গে থানচং।